ব্যাক টু আওয়ার চ্যানেল অঙ্কিতা উইথ প্রণয়। চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। প্রথমেই সবাইকে শুভ মহানবমীর শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আজকে আমাদের ব্লগটা হবে ট্রাভেল ব্লগ। আমরা এখন বেরিয়ে পড়ব কাশ্মীর যাওয়ার উদ্দেশ্যে। তো আপনাদের সাথে পুরো জার্নিটা শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। ব্লু কালার যেটা এইসব আছে, এই দেখো এটার জন্য আমাদের পার্টি লাগেজ পার্টি। আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে, ওই যে দেখা যাচ্ছে রেড কালার ট্রেনটা পাস হচ্ছে, ওটাতেই আমরা যাব। আমরা গাড়ি থেকে সব লাগেজ টাগেজ ব্যাগ ট্যাগ নামিয়ে ফেলেছি। এখন মা, বাপি আর প্রণয় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, আর আমি এদিকে এসে একটু ব্লগটা করছি। চলো এবার আস্তে আস্তে ট্রেনে উঠি। আমাদের দুর্গাপুজো কালকে শেষ হয়ে যাবে। আমাদের ট্রেন। তুই কেন সামনে লাফাচ্ছিস? এসিটা আমি চালাতে বলবো? আমার শ্বশুরের নাকি ট্রেনটা? আরে আমাকে দে, কত খাচ্ছিস একা একা? তুই খাবি তো? না খাবি না, ছেড়ে দে, খেতে হবে না। স্টেশনে এসেই আমাদের খাওয়া দাওয়া শুরু। ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের যাত্রা এখান থেকেই শুরু হলো। তুমি কি করছো সব ব্যাগ ফ্যাগ তুলে? হাই লিপস্টিক। আমি এখন যাব না, প্রচুর গরম। এসিতে বসেও একজনের গরম লাগছে। এসিতে এইসবে চললো, দাঁড়া একটু পরে সব ঠান্ডা হয়ে যাবে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তখন চাদরগুলো বের করে দেবো ব্যাগ থেকে, সব গায়ে দিয়ে বসে থাকবি। শুধু চা খেতে ভালো লাগে, একটা বিস্কিট হলে হতো। বিস্কুট আছে, কে পারবে এখন ব্যাগ থেকে? আমার দিকে ঘোরাবি না, মার খাবি। কেন ঠান্ডা? কই আমারটা তো গরম। একটু মিষ্টি। বর্ধমানে লাগে। এখন আমরা বালির ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই পথ ধরে প্রণয় প্রত্যেক দিনই যায়, ওই জন্য ওর যেন মনে হচ্ছে আমরা কিনে রেখেছে। আসার সময় যখন আসছি আমরা বাড়ি চলে যাচ্ছি তো। যতই নাম করলাম आप लोग এখানে দেখুন उनके साथ हैं। নয় লকটাও পারবে লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। চলো সব বের করো, কি আছে? ওই তো প্লেট। এই যে পেপার পেতে দিয়েছি এখানে, এবার প্রণয় বাবু খাবেন। হ্যাঁ পেপারের উপর খাবে না, পেপারের উপর প্লেট দেবো। মাটন ভাত
মাটন ভাত? মাটন ফাটন হয়নি। এবার বেড়ে নাও আগে, কাগজটার উপর সব রাখো। হ্যাঁ রে বাবা, তুই দে না, হাতাটা দে। যেটা খাবি খা না রেখে দে। হাতা আর কি দেবো বলো? বাবু দেখো তোমার আমাকে অল্প করে দেবে, আমি জানো কেমন খাই সেরকম দেবে। আরে প্লেটে করে ভাতটা নিয়ে যাবো কি করে? ওখানে গিয়ে ভাতটা বাড়ছি। হ্যাঁ কাজ যাক। এই যে খাবার প্রস্তুতি, ট্রেনে খাবার মজাই আলাদা। একদমই মজা হয় না রে আমার ট্রেনে খেতে। না খেতে খারাপ লাগে না, তো ঘরের মতো আর চেয়ার বা স্নেল গার্ডেন হেডফোন চার্জার স্যাটেলাইট ডালা কোথায় রেখেছি? ওই ব্যাগটা আছে, লাল ব্যাগটা দেখো, ওই যে কন্টেনার গুলো ভালো জোগাড় করেছে। সব সার্ফ এক্সেলের কন্টেনার সার্ফ এক্সেল নাকি? ওই যে বাসন মাজার যে সাবান গুলো এইটুকু হয়। ভাতে আমার কি হবে? আরে ভাত আরো অনেক আছে, তুই কত খাবি খা না। এটা কি? এই যে আমাদের এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তাতে দেখবো কোথায় না না, দু পিস করে নিয়ে আসুন। এই জুস দে, জুস দে। ব্যাস আর দিতাম না, ছাড়। আরে আরে আমি আরো আনবো, দাঁড়াও না। কি করেছো মা? রেখে দিতে পারতে, এইটা তো বার করতে পারতে। বার করবো তো, দুটোই বের করতে হবে না। দাঁড়াও গ্রেভি নেবো। বলছি মেটেটা তো এই বাটি। মেটে নিয়ে নিয়েছি, মেটে খাই না। ওটা বার করলে সবটা কি মেটে? ও বাবা, তুই আমাকে ছাড়া খেতে লেগে গেলি? খা খা, জানি তুই খেতে পেলে সব ভুলে যাস, খা। এটা আমার মাটন ভাত, খাই। তোমার তো হারমোনিয়াম পেলুন না গো। হ্যাঁ, কি দেবো, ঝোল দেবো? আবার দিয়ে চলে এসেছো? তুমি কখন খাবে? আমি খাবো। ব্যাস ব্যাস, আর গ্রেভি দিতে হবে কেমন না, থাক হয়েছে? থাক। দারুণ হয়েছে। আর কি আর বৃষ্টি এসে গেল, বাইরে বৃষ্টি, ভিতরে মাটন ভাত। দারুণ কম্বিনেশন। আর একজন তো এদিকে তাকাচ্ছেই না, এতটাই খেতে ব্যস্ত। একটু ভাত নে না, না তোর তো খাওয়া শেষ হয়ে গেল, আমার এখনো কিছুই হলো না। এই বাবা, কেমন হলো খাওয়া দাওয়া? হেব্বি। খেয়ে দে, এবার একটু শুতে ইচ্ছা করছে আমার। মিষ্টি খাবো। এখন ব্লগ হচ্ছে, এখন কেউ মিষ্টি খায়? বিকেলে খাবি। খাওয়া দাওয়া তো ভালোই হলো, এবার একটু শুতে ইচ্ছা করছে। একদম খুব ভালো হচ্ছে এখানে। ভীষণ বিরক্ত করছে লিপস্টিক আমাকে। আর লিপস্টিকের আমি একটা নতুন নাম দিয়েছি, বলবো? ডিম ডিম ডিম। নতুন নাম হচ্ছে ডিম। কিসের ডিম জানি না, ডাইনোসরেরও হতে পারে, ঘোড়া। ওরে বাপরে, কি সুন্দর লাগছে ওদিকে আকাশটা। এই জায়গাটার নাম কি জানো কেউ তোমরা? তুমি জানো? গরুচড়া। গরু চড়া। তুই তো একটা গরু, চল তোকে একটু চড়িয়ে। আমাকে দেখছো গো, আমাকে কি সব বলছে, তোমরা একটু বকে দাও। তোমাদের গরু বলেছে, গরু গরু, সবাই ঠিক। ভাগ্যিস ওইটা বলিনি, গরুই তো বলছি। কিছু না বলেন, আপনাদের খুব করে মানবো। সব সাবস্ক্রাইবার কমে যাবে, তুই যা ট্রেড করছিস। কমক না। তার একটা ধান ক্ষেত চড়া, ধান ক্ষেত চড়া। গাইস ভীষণ ভীষণ জ্বালাচ্ছে। তেমন জ্বালাচ্ছি, একটা লাইক করে দিও কিন্তু। জ্বালাচ্ছি। হে ভগবান, এই তোর ঘুম পাচ্ছে না, এবার একটা ঘুমা না। লাইক ঘন্টাটাও বাজিয়ে দিও। আরে আমি তোর ঘন্টাটা বাজাই এখন, তুই আমাকে খুব বিরক্ত করছিস। তোকে এবার মন্দিরের ঘন্টা বানিয়ে না সবাই মিলে বাজাবো। দেখবি না, একদম দেখবি না। তুই যেটা দেখাচ্ছিস সেটা তুই নিজেই দেখ।
अच्छा एक आदमी का कहाँ पर है यहाँ पर হয়েছে? এবার তোকে দিয়ে মালপত্র নামাবে। পেছন দিকে দেখ, পেছন দিকে দেখ কি করছে। এ বাবা, আমার যা করার আমি করে নিয়েছি। এইদিকে টান টান হয়ে গেল, আমি এবার উপরে চলে যাচ্ছি। উপরে চলে যাচ্ছি মানে একদম উপরে নয়, আমি এখানে যাচ্ছি। টাটা। এই আবার কি বৃষ্টি আসছে নাকি টিপটিপ করে? ওদিকে দেখ, তুই যাই নিবিছি। ওয়াও, এখানটা তো আমার দারুণ লাগছে। আমিও ঘুমিয়ে টুমিয়ে নিচে নামলাম। এখানে ওয়েদারটা ভীষণ সুন্দর। এটা কোথায় এলাম রে? কুবাডুবি। কিন্তু কথা হচ্ছে যেগুলো দেখলাম ওগুলো কি পাহাড়? আমার তো পাহাড়ের মতোই লাগছে। এখানকার জায়গাটা তো ভীষণ সুন্দর, দেখ। কুমারডুবি, এটা দেখতে হবে তো। আর তো মনে হচ্ছে আরাকু ভ্যালি চলে এসেছি। হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর। দেখুন গাইস, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল। ওই এগুলো কি? ওই ওগুলো নিচে কি বল না? এই যে আবার নামছে। আমি ঘুম থেকে উঠে পড়ার পরেই ও আর উপরে থাকতে পারছে না, নেমে যাচ্ছে। অবশেষে নামা হলো। আরে শুয়ে পড়েছে। এই চাউমিন গরম, তুই উঠতেই চাউমিন। আমি এক্ষুনি উঠে যাব, তুই এখানে বসবি তো? ঠিক আছে, আমি মাঝখানে সবাই তাহলে আর উঠতে বসতে। আমরা কত পাহাড় দেখলাম এখানে বসে বসে। না না, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে না। মুগমা, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল। এই তো এক্ষুনি বিশ্বজিৎ কাকু বললো। মুগমা ফুগমা বলে কোনো জায়গা নেই। কুমারডুবিটা বলে কোনোদিন নাম শুনবো না। তোর কাছে বাদ দে, তুই অনেক কিছু এখন লিখা नहीं शुगर फ्री नहीं, शुगर वाला दीजिए। তুই খাবি তো? খাবো। জানি ডাল না খেয়ে চা খাওয়া ভালো। दस रुपया का नहीं है। কত কত শুনে দিচ্ছে রে। বেশি করে চিনি দেবে। ये है फ्लेवर वाला। ओह गर्मा गर्म चाय। এই চলে যা, আমি রাখবো চাটা। আরে দেখো আমরা এখন গরমা গরম চায় খাচ্ছি। চায় गर्मा गर्म चाय का मजा ले रही है। ওটা কি হচ্ছে? চাটা ভালো ভালো। ট্রেনটা মাঝে মাঝে এখন ঝাঁকুনি দিচ্ছে কেন? হাত থেকে তো চা পড়ে যাবে। নতুন এই দেখো চামচ দিচ্ছে না, তাই কাঠিটা চায়ের মধ্যে দিয়ে ফেলেছে তো, দেখ না আমার প্যান্টে দাগ হয়ে গেছে চায়ের। এই আমি ফেলেছি। তুই তো ফেললি। এ এখন বকছে আর খাচ্ছে, খাচ্ছে আর বকছে। পুজো করা হবে নাকি? আমাকে দিচ্ছে না, দেখছেন? আমি ভুলবার বলবো তো দিয়ে তুই আগে খা বাবা। ওই আরে গাছের আড়াল করে। টিনের প্রাচীর দেখতে পাচ্ছি ট্রেনে বসে। দেখুন আপনাদের একটু দেখার সুযোগ করে দিই। কোথা থেকে প্রাচীরটা অনেক দূর থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত শেষ হচ্ছে না। এটা সেকেন্ড চীনের প্রাচীর। এটাও
গরু চড়ায়। এখনো গরু চড়াই পড়ে আছিস তুই? তোর বাবা তোকে কি শিখিয়েছে? এই দেখ কত পাখি। গান বল না বাবা। রেডি হো। লাগবে 10-15 মিনিট লাগবে। হ্যাঁ, ওটা একটা রাখতে পারো। পাপড়ি চাট দেখাচ্ছি 1 মিনিট। তোকে আর পাপড়ি চাট দেখাতে হবে না, আমাদের পাপড়ি চাট খাওয়া হয়ে গেছে। আন্টি তো দারুণ পাপড়ি চাট বানিয়েছে। এই দেখুন লোক দেখিয়ে দিচ্ছি একটু। আস্তে পড়ে যাবি তুই লোক দেখাতে গিয়ে। এই দেখুন নে এবার মুখে পুরো দে। এই ওখানে দেওয়া হয়েছে তো। এইখানে আমি তৈরি করছি, তোমরা এখানে এগিয়ে এসো সব। গান করবে তো? ঠিক আছে। হেভি হচ্ছে নাচটা। আসছে বলেই খাচ্ছে, নাহলে খেতে না। নাচছে এখনো নাচছে। মানে দাঁড়িয়ে এই প্যান্টে ময়লা লেগে যাবে। দারুণ হয়েছে দারুণ হয়েছে, দারুণ। নাচছে গো। পুরোটাকেও ছাড়বে না। খা মোটু খা, তুই মোটু। আমি এই জায়গাটা ওই তো না আমলা রাত হয়ে গেছে, আমাদের ডিনার টাইম। না আমাকে দিও না। আমরা এখন একটু কত মুড়ি দিচ্ছ, আমি তো খাবো না। তাহলে মুড়ি খাও। শক্ত হয়ে গেছে, খেতে পারবি না। মুড়ি খা। খেতে পারবো না, আমি তোর থেকে দুটো মুড়ি নেবো, মুড়ি নিয়ে নাও। ওর থেকে কেন নেবো, ওখানে না। আচ্ছা আমি এর থেকে তুলে দিচ্ছি। মায়ের ওখানে তুলে দে না। দেখছি তুললো না তো। ঠিক আছে, আসবে আবার। ওর ওটা শক্ত হয়ে গেছে, খেতে পারবি? হ্যাঁ ঠিক আছে। পাঁপড় ভাজা, তাহলে ওই মুড়িটা থাক, ওটা তুলিস না। নিয়ে নাও। একদম মা আমারটা তোলো, আমারটা তোলো, আমারটা তোলো। ঠিক আছে। এই রুটি ও ঠিক আছে, একটাই হয়ে যাবে। আর মুড়ি আছে তো, বলছিল শক্ত হয়ে গেছে, নরম পুরো। এতক্ষণ ছিল তো ওই জন্য বলছি। ও তো তুমি কুই কোটে খাবে না আমার এইটুকুই ঠিক আছে। আমাকে দিও না। মা একটা কিছু দাও, তুলবো কি করে ওটা? হাতে করে তুলে নে। এই আমাকে একটু রুটি দিবি? আরে মুখে দিয়ে দে। কুকুরের মতো দিলাম। তুই ওটাই, ওই জন্য ওইভাবেই দিচ্ছিস। আলু খাই না আমি, আমাকে মাটন দিয়ে দে। মটন একটা হবে না, বাদ দে। হ্যাঁ দে না। করে এবার মিষ্টি খাওয়ার পালা। মিষ্টি খেয়েই নিয়েছে, এবার মিষ্টি দইও ছাড়বে না। যা দিয়েছে তাই খাতো বাবা। আমাদের ডিনার তো কমপ্লিট, আপনারা দেখলেনই। তো এখন আমাদের শুয়ে পড়ার পালা, আমরা ঘুমিয়ে পড়বো। আমাদের ব্লগটিও আমরা এখানেই শেষ করছি। আবার আসবো কালকে সকালে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আর এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই।